আবারও পাওয়া গেল রেল স্টেশনে একজন যুবকের লাশ। 2 মাসের মধ্যে এই পর্যন্ত 5টি যুবকের লাশ পাওয়া গিয়েছে। প্রশাসনিক কর্মকর্তা ইতিমধ্যে কিন্তু যুবক হত্যাকারীকে আটক করেছেন। আসলে তাদের থেকে কিন্তু আমরা জানতে পারিনি এখনো যে আসলে কি কারণে এই যুবককে হত্যা করা হয়েছে। বরাবরের মতো কিন্তু জানা যায় যে ওই রেল স্টেশনে থাকা 2 জন যুবক কিন্তু এই হত্যাকারীর পিছনে জড়িত। পরবর্তী নিউজ আপডেট পেতে আপনারা কিন্তু বৈশাখী চ্যানেলের সাথেই থাকুন। হ্যালো আবির ভাই, কি অবস্থা আপনার? এই তো ভাই ভালো। আপনার তো ক্রাইম রিপোর্টার হওয়ার অনেক ইচ্ছা, তা ক্রাইমের কি কোনো আশেপাশে খোঁজ খবর রাখেন আপনি? না ভাই, এখন তো আমি অন্য ডিপার্টমেন্টে। কেন, কি হয়েছে? আরে আপনি কি জানেন 2 মাসের মধ্যে রেল স্টেশনে 5টি লাশ পাওয়া গিয়েছে? হ্যাঁ ভাই, টিভিতে একটু আগে তো দেখলাম। তা 2 মাসের ভিতরে 5টা খুন কিভাবে হইলো এটা? সেটাই তো ভাই, এর মধ্যে আশ্চর্য করা বিষয় হলো এই খুনগুলো আসলে রেল স্টেশনে থাকা পথশিশুরাই করেছে এবং যারা হচ্ছে যে এই রেল স্টেশনে থাকা মালামালগুলো টেনে দেয়। আচ্ছা ভাই, এতে আশ্চর্য আর কি আছে? ভাই একটা কথা একটু ভেবে দেখুন, এদের মধ্যে কিন্তু 3 জন যেমন তেমন লোক না, 2 জন সাংবাদিক, 1 জন ডাক্তার এবং 2 জন কিন্তু ওদেরই সাথে থাকা লোক। ভাই একটা জিনিস ভাবুন, আসলে যারা এই রেল স্টেশনে কুলি কাজ করে তাদের এইসব মার্ডার করে কি লাভ? ভাই আপনার তো বড় একটা ক্রাইম রিপোর্টার হওয়ার ইচ্ছা, তা আমি তো একটা নিউজে আর্টিকেল লিখতেছি, যদি আপনি আমার সাথে থাকেন। আচ্ছা ভাই ঠিক আছে, তুমি আর আমি মিলে এই মার্ডারের তদন্ত করবো আমরা দুই। তোমার ফ্যামিলি তো, তোমার বাসায় দিয়ে কেউ নাই? তোমার আব্বা মা যে তোমার এই ভিক্ষা করার আগে কেন? ভাই এখানে ভাই আমাদের একটা গ্যাং চালায়, আমাদের একটা গ্যাং চালায়। কোথায় সেই গ্যাং, কোথায়? সামনে। আচ্ছা তা তুমি আমার ওই গ্যাংয়ের ওই জায়গায় আমার একটু নিয়ে চলো। ভাই টাকা নিয়ে যাওয়া লাগবে না, তুমি টাকা নিয়ে যাও। এই গল্পের কোনো নায়ক বা নায়িকা নেই, আছে শুধু পথশিশু। এই সমাজের মানুষের কাছে এদের কোনো দাম নেই, এদের কোনো সম্মান নেই, এদের থাকার কোনো জায়গা নেই। আজকের গল্পটি এদের নিয়েই। আজকের মধ্যে মালগুলো ডেলিভারি চাই, আমি কিন্তু তোকে খবর আছে। এই বলছিস শেষবার, এরপরে পারবো না কথা বললে তুই আর বেঁচে থাকতে পারবি না। ভাই এখন তো এইসব কাজ সম্ভব না ভাই, এইভাবে ভাই মানুষকে ঠকাতে ভাই আমি পারবো না ভাই। এরপরে যদি বলিস পারবি না, কেটে গাঙ্গে ভাসিয়ে দেবো। ভাই চল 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 চল। পকেট মালি কিসের জন্য? ভাই পকেট মারছি। আমার মানি ব্যাগ কই? আমি নিয়ে নেব। আমার মানি ব্যাগ দে। আমি নিয়ে নেব। আপনার মানি ব্যাগ হারাইছে না ভাই, জীবনও এই মানি ব্যাগ পাবেন না ভাই। একে কাজই এরকমের, একজন মাইর খায়, একজন মানি ব্যাগ নিয়ে দৌড় দেয়, জীবনও মানি ব্যাগ পাবেন না ভাই। দেখছেন ভাই, কোনোদিন পাবেন না রে, কোনোদিন পাবেন না। ধর বেড়া, একটা পকেট মারতে পারো না, রাস্তাঘাটে কেলানি খাও। বন্ধু জানিস তুই আজ আমাদের জীবন এমন হবে ভাবিনি। বন্ধু আজ আমাদের জীবনটা এরকম হতো না। আর যদি বাবা মা থাকতো, টাকা পয়সা থাকতো, তাহলে আমাদের এরকম চুরি চাচরামি করে খাওয়া লাগতো না বন্ধু। আজ কিছু কিছু মানুষের নিকৃষ্ট ভালোবাসার কারণে
কিছু কিছু সন্তান এরকম রাস্তাঘাটে ফেলে দিয়ে যায়, তাদের জীবন এইভাবে রাস্তাঘাটে পড়ে থাকে। আর তার পরিস্থিতি হলো আমরা। আচ্ছা ভাই, আমি রেল স্টেশনে আছি, আমি একটু পর দেখতেছি। কি অবস্থা বন্ধু, আজকে কিরকম রান্না বান্না হয়েছে? আজকে তো আমি দুইটা মোবাইল গামলা দিচ্ছি। রাখ তো ভাই, রাখ। আজকে এইসব কালেকশন হয়েছে এইগুলা এইগুলা কি নিয়ে আজকে কি আনছিস সেগুলো? কই আর টাকা কই? ভাই আজকে কি রে, টাকা পয়সা আর কই? এই কালেকশন হয়েছে ভাই। ভাই আজকে একটা লোকের সাথে দেখছি কথা বলতে। কি রে, তুই আজকে কার সাথে কথা কইছিস? সত্যি কথা বল। লোকের সাথে কথা কইছি, কিন্তু ওনার কাছে টাকা ছিল, আমি টাকা রাখি নাই ভাই। টাকাগুলো রাখ। এই টাকা দিয়ে কি আমি সারবো? করতে পারিস না ভালো করে? কালেকশন করতে পারিস না? এইসব কাজ করতে পারিস না ভালো করে? কাকে পাঠাইছিস? ডাক দে, ডাক দে, কাকে পাঠাইছিস? ডাক দে। এরপরে যদি এরকমের হয় একদম মারি ফেলো বোঝা। এই যাওকে ডাক দে, ডাক দে। কি সব লোক লাগাইছিস? কাকে ডাক দে। আর তোরা ঠিক আছে, বসে রাখছিস। তোরা কি ঘাস খাও বাইরে যাইয়া? কালেকশন করতে পারো না? এদিক টাকা কালেকশন করতে পারো না? কয় টাকা কালেকশন করছিস? কত তুই কত? তুই কত? এই যদি করো কালেকশন, তোকে তো এক একজনের মায়ের খাবারতে মনে চাচ্ছে। এটা কি করছিস? এটা কি করছিস? এইসব কি? ভাই ও আজকে কোন সাংবাদিকের সাথে যেন কথা বলতেছিল, কি বলতেছিল জিজ্ঞেস করো। এদিকে তুই এদিকে। কোন সাংবাদিকের সাথে কথা বলতেছিলি? ভাই আমি একজন লোকের সাথে কথা বলতেছিলাম, আমাকে টাকা পাবো, এই দেখে এদিকে এই জায়গায় দাঁড়া। এই পর্যন্ত কি করে আইসি কদি? 10টা মারার করছি, 10টা। আর তোকে মতো এগে মারার করতে কিন্তু আমার টাইম লাগবে না। কার সাথে কথা বলছিস? এদিকে আমার মুখ চিনেরা। এই রেল স্টেশনে কারো নাই যে আমার মতো লোকের বিজনেস আমার। আর কাল নামে কথা বলছিস? বস, এটা আমি তো জানি না। ও শ্বাস চেক করো মরছি কিনা দেখ। রাইট। আরে আবির ভাই। হ্যাঁ ভাই, কি অবস্থা ভাই, ভালো আছো? হ্যাঁ ভাই। আবির ভাই, আপনি কি কিছু জানেন যে সাদেক ভাই খুন হয়েছে? কি বলো, 2 দিন আগে না আমার সাথে দেখা হইলো? কিভাবে কি হইলো? আচ্ছা ভাই, আপনি কি জানেন কোথায় কিভাবে খুন হয়েছে? হ্যাঁ ভাই জানি, সামনে রেল স্টেশনের পাশে। কি বলো ভাই? আমি শুনছিলাম যে রেলের পাশে কিছুদিন আগে একটা মার্ডার হয়েছে। এই মার্ডার নিয়ে সাদেক ভাই তদন্ত করতেছিল। প্রথম মার্ডারটা যারা করছে তারাই মনে হয় সাদেক ভাইয়ের মারছে। ভাই আপনি ভালো থাকেন, তাহলে আমি যাই। আমি যদি তার সাথে থাকতাম তাহলে 2 জন মিলে তদন্ত করতাম, তাহলে হয়তো কিছু হতো না। না, আবার আমি দেখি সত্যি কি এই খুনের পিছনে অন্য কেউ আছে কিনা।
কি ফোনে কি চার্জ নাই নাকি? ফোন অনই তো হচ্ছে না। আর আনাম ভাই কি অবস্থা? এই তো ভাই ভালো, আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা খুব একটা বিপদে পড়ে আপনার কাছে আইছিলাম ভাই। তো ভাই কি সমস্যা ভাই? ভাই ফোনটার পাসওয়ার্ডটা একটু ক্র্যাক করে দেওয়া লাগবে, যেভাবেই হোক ভাই। ভাই আমার হাতে সময় নাই ভাই, ভাই আমি খুব ব্যস্ত। কথা ওইটা বললে হবে না ভাই, এটা খুব একটা ডকুমেন্ট আছে এর ভিতরে, পাসওয়ার্ডটা ক্র্যাক করে দেওয়াই লাগবে আপনার। আপনি তো ভাই দোকানে নিয়ে করতে পারেন, ফ্ল্যাশ মেরে দিবে হয়ে যাবে ভাই। ফ্ল্যাশ মারলে তো ফোনের ভিতরে সবকিছুই আপনার ডিলিট হয়ে যাবে, বুঝেন না আপনি? এটার ভিতরে একটা ডকুমেন্ট আছে, ওইটাই আমার দরকার, যেভাবে হোক ভাই। ভাই আমার কাছে দিলে ভাই সময় লাগবে। সময় লাগবে না ভাই, আজকে রাত্রের ভিতরেই লাগবে ভাই আমাদের। আচ্ছা ভাই টাকা লাগবে 200। ভাই আপনি কেমন আর কি করেন ভাই? সিরিয়াস বিষয় কি ভাই? টাকা লাগবে 200। আপনার 200 না ভাই, 500 হোক 1000 হোক, আপনি খালি কইরে দেন ভাই। আচ্ছা ভাই একটু সময় দিন, আমি করে দেবো, আপনি প্রেশার নিন। ওকে ভাই। আচ্ছা ভাই আপনি ফোনটা কইরে রাখেন না রাত্রের ভিতরে, আমি রাত্রে এসে নিয়ে যাবো। আচ্ছা ভাই শোনেন ভাই, কি ভাই? মনে রাখেন টাকা লাগবে কিন্তু 200। ওটা অসুবিধা নাই ভাই, ঠিক। হ্যাঁ ভাই বলেন। আচ্ছা আচ্ছা আমি দেখতেছি। হ্যালো পুলিশ, ওই মাঝে রেলওয়ে মার্ডার হয়েছিল না, সেটা একটা ক্লু পাইছি বুঝছেন? তা ওই তাদের দেখতে পাচ্ছি, আমি ফলো করছি, যে আপনি তাড়াতাড়ি একটু আসতে পারবেন? ভাই ওই সামনে একজন লোক ফলো করতেছে না, তাই কি খুঁজে দেখবি কি হয়েছে যেটা? কেডা তুই? যাই কি করিস ভাই? বিশ্বাস করেন ভাই, আপনাকে কিছু আমি জানি না ভাই, ওই জায়গা দিয়ে এমনি দাঁড়াইছিলাম ভাই, বিশ্বাস করেন ভাই। আমরা কি করছি না করছি তুই জানলি কেমন? ভাই ভয়তে ভাই খুব ভয় পাইছিলাম ভাই। হাতে ভাই ফোন, ভাই ফোন, ফোনটা ভাই, ফোন ভাই। আরে ভাই পুলিশে দেখা পুলিশে দেখা ভাই, এই ফোনটা ভাই বিশ্বাস করেন। এটা পাশান। আর এইসব কাজের জন্য করতেছি, আমি তোকে জন্যই তো করতেছি। ওইসব একটা খারাপ লোকের সাথে তুই থাকবি কেন? আজকে তুই এই কাজ করবি, পরের দিন তোর পুলিশে ধরবে, এসবে সারাবে কি? তোরা ভবিষ্যৎ আছে না? কথা বলিস না কেন? তুই আগে কি করছিস? তুই কি ভাবছিস তোর নরম কথা এরা তোর কথার মতো চলবে? আমার লোক, এটা আমার রাজ্য, এখানে শুধু আমার রাজ্য। তোরে একবার কইছি তোর কানে আসে নাই? ভালো হবি তুই? আমাদের এই জীবনে কোনো মানেই হয় না, আমরা যেখানে সেখানে টাক খেয়ে বেড়ে ভাই। আমাদের জীবনে আয় যাচ্ছে ভাই, কারণ নাই। আমরা ভাই আমাদের এই একটা চান্স হচ্ছে ভাই পাল্টে যাওয়ার ভাই। চল ভাই আমরা নিজের জীবনটা বদলাই। ভাই আমরা তো ওর জন্য কত কি না করছি ভাই, ও আমাদের কোনোদিন কিছু মূল্যায়ন দেয় না ভাই। দিলাম না না ভাই, শুধু কষ্ট আর কষ্ট কিছুই না। ভাই, চল আমরা বদলাই যাই। চল ভাই। ভাই আজ থেকে আমরা ভালো হতে চাই ভাই। বেইমানি করিস না আমার সাথে, বেইমানি করিস না, বেইমানির ফল কিন্তু ভালো হবে না। তুমি
বহুত খারাপ কাজ করছিস। তুই ডাক্তারকে মারলি কেন? দুইটা সাংবাদিককে মারলি কেন? বল। তুই কি মনে করছিস অনেক মাইনাস লাগিয়ে সব শেষ? কত সহজ আমি স্টেশনে না থাকলে আরো আরো আমার মতো অনেক দশটা আছে, তুই ওকে খুন করতে পারবে না। আর সাংবাদিকরা মারছি তোর মতো আরো অনেক আছে, কিন্তু কেউ কিছু করতে পারে না। আমার ছেড়তে পারে না কেউ। আর তুই তো কোন লাগেন? তুই বল, নিজের মুখেই বল, তুই কাদের কাদের মারছিস? তোর মতো কত সাংবাদিক গেল আর আসলো। ডাক্তাররে মারছিলাম, মানুষের কিডনি ফেলে রাখতাম, সেও ছাপ পেল না, ওরে আউট করে দিছি। তোরে একটা চান্স দেবো, তুই কি ভালো হবি? আমি কোনোদিনও ভালো তাহলে অন্যদের অন্যদের সে আমি থাকবো। তুই এর আগে যাদেরকে যেখানে পাঠাইছিস তোরেও সেইখানে পাঠাবো। ভালো হবি তুই? তুই ভালো হবি? তুই আমার কোনো ক্ষতি করতে পারবি না। আমাদের জীবন এখন স্বাধীন, তোমরা যে যার মতো এখন জীবন লাইফ সেট করতে পারবা, যে যেখানেই থাকো ভালো থাকো। এটা শুধুমাত্র একটা গল্প, বাস্তবতা আপনাদের সবার সামনে। আমরা সবাই মিলে যদি এই পথ শিশুদের পাশে দাঁড়াই, তাহলে হয়তো বা আর কেউ সন্ত্রাস হতো না, পকেটমার হতো না, চাঁদাবাজি করতো না। আসুন আমরা সবাই মিলে এদের পাশে দাঁড়াই, তাহলে হয়তো বা এদের একটা সুন্দর ভবিষ্যৎ করতে পারতো।